আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন যে ফ্রিজটা দেখতে পাচ্ছেন, এটা স্যামসাংয়ের ফার্স্ট ফ্রিজ, 218 লিটার RB21 মডেল। তো এটা নিয়ে ফুল ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, ফুল রিভিউ করা আছে। আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। এটা নিয়ে ফুল ভিডিও আমার চ্যানেলে আপলোড আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন ফুল ডিটেলস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।